ছোট্ট ব্যাঙ এবং অপেক্ষারত পদ্ম। ফ্রোডো ব্যাঙ পুকুরের কাছে বসেছিল। সে একটা বন্ধ পদ্মফুলের কুঁড়ি দেখতে পেল। এটি শান্ত, সবুজ এবং স্থির দেখাচ্ছিল। ফ্রোডো চেয়েছিল আজ এটি ফুটুক। সে তার অধৈর্যতা লুকাতে পারল না। ফ্রোডো এক পাথর থেকে অন্য পাথরে লাফিয়ে লাফিয়ে উঠল। সে জলের ওপারে জোরে ডাকল। এবং খোঁট, এখন কেন ফুটবে না, এবং খোঁট। তার প্রতিধ্বনিতে ছোট ছোট পুকুরের মাছগুলো চমকে উঠল। পদ্মফুলের কুঁড়িটি শক্ত করে বন্ধ ছিল। তামি কচ্ছপ ধীরে ধীরে সাঁতরে উপরে উঠল। সে তরুণ ফ্রোডোর দিকে মৃদু হাসল। এবং খোঁট, ফুল খুলতে সময় লাগে, এবং খোঁট, সে বলল। এবং খোঁট, শান্ত পুকুরে তাড়াহুড়ো করো না, এবং খোঁট। কিন্তু ফ্রোডো কেবল দীর্ঘশ্বাস ফেলল এবং ভ্রু কুঁচকে গেল। জিলো ড্রাগনফ্লাই একটি খাগড়ার উপর বসে পড়ল। সূর্যের আলোয় তার ডানাগুলো উজ্জ্বলভাবে জ্বলছিল। এবং খোঁট, ধৈর্য সৌন্দর্যকে আরও মধুর করে তোলে, এবং খোঁট, তিনি বললেন। বিরক্তিতে ফ্রোডো তার গাল ফুলিয়ে ফেলল। সে অপেক্ষা করে নয়, দ্রুত ফুল ফোটাতে চেয়েছিল। দিনটি উষ্ণ এবং শান্ত হয়ে উঠল। তামি মসৃণ পাথরের উপর শান্তভাবে বিশ্রাম নিল। নীল জলের উপরে জিলো নাচছিল। ফ্রোডো তখনও পুকুরের ধারে লাফাচ্ছিল। পদ্মফুলের কুঁড়িটি ভেতরে বন্ধ ছিল। মেঘগুলো ধীরে ধীরে আকাশ জুড়ে ভেসে বেড়াচ্ছিল। একটা বাতাস পুকুরের জল ছুঁয়ে গেল। ফ্রোডো দীর্ঘশ্বাস ফেলে চুপচাপ বসে পড়ল। সে চোখ বন্ধ করে স্থির অপেক্ষা করছিল। তার বন্ধুরা তার শান্ত স্বভাবের উপর হাসল। পদ্মের কুঁড়ি নড়তে শুরু করল। সবুজ খোলস থেকে উকি দিচ্ছিল নরম পাপড়ি। জিলো তার ছোট ছোট ডানা দিয়ে ইশারা করল। এবং খোঁট, দেখো, ফুলটা এখন জেগে উঠছে, এবং খোঁট। ফ্রোডো অবাক হয়ে চোখ খুলল। উষ্ণ সূর্যের আলোতে কুঁড়িটি খুলে গেল। সাদা পাপড়িগুলো প্রশস্ত এবং উজ্জ্বলভাবে ছড়িয়ে আছে। আকাশের বিপরীতে সোনালি কেন্দ্রটি জ্বলজ্বল করছিল। ফ্রোডোর চোখ বিস্ময়ে ভরে উঠল। অবশেষে সে পদ্ম ফুটতে দেখল। ফ্রোডো তার ছোট্ট ব্যাঙের হাত তালি দিল। এবং খোঁট, এটা সুন্দর, তাই অপেক্ষা করার যোগ্য, এবং খোঁট। তামি মাথা নাড়ল, ধীর এবং শান্তভাবে। জিলো ফুলের উপরে খুশিতে গুঞ্জন করল। পুকুরটি আনন্দে জীবন্ত অনুভূত হচ্ছিল। ফ্রোডো তার বন্ধুদের ধন্যবাদ জানাতে ফিরে গেল। এবং খোঁট, তুমি আমাকে ধৈর্য এবং শান্তি শিখিয়েছ, এবং খোঁট। তামি হাসল, জিলো আলোয় ঝিকিমিকি করে উঠল। তাদের পাশে পদ্মটি আলতো করে জ্বলে উঠল।
ফ্রোডো শিখেছে অপেক্ষা প্রকৃত সুখ নিয়ে আসে।